নদীর কিনারে একটি ছোট্ট পাখির বাচ্চা থাকত। ও একটু বড় হতেই পাখির মা বলে, বাবু তুমিও আজ আমার সাথে খাবার খুঁজতে চলো। কিন্তু ও তো মুখ খুলে খাবারের অপেক্ষা করছিল। তো ওর মা বলে, এই দিকে আসো। এটা শুনেই বাচ্চা দৌড়ে মায়ের কাছে যায় আর খাবার খোঁজার চেষ্টা করে। তখনই সব পাখি দৌড়ে পালাচ্ছিল, কারণ নদীর বড় ঢেউ ওদের দিকে আসছিল। কিন্তু এই চিরকুট ফেনার সাথে খেলা করতে থাকে আর পানিতে ডুবে যায়। এতে পাখির বাচ্চা অনেক ভয় পায়, তাই ও নদীর কিনারে যেতে চায় না। ওর পেটের খিদায় ছটফট করছিল, তাই ও আবার কিনারে যায়, যেখানে ও দেখে ওর মতো কেকড়াও খাবার খোঁজ করতেছে। তখনই নদীর বড় ঢেউ আসে, যাতে পাখিটি কেকড়ার মতো ঘর্ত করে লুকিয়ে যায়। তখনই কেকড়া ওকে দেখায় যে পানির আসার সাথে সাথে সকল শামুক উপরে চলে আসে। পানি চলে যাওয়ার পরে বাচ্চার মনের ভয় ও কেটে যায়। কিন্তু ওর কাছে এখন একটা সিক্রেট ছিল, যেটা বাকি পাখিরা জানত না, যেটার সাহায্যে ও বড় বড় শামুক খুঁজে বের করত, যাতে করে নিজের ও মায়ের জন্য অনেক খাবার সংগ্রহ করে ফেলে।